বিশ্বব্যাপী সামাজিক যোগাযোগ মাধ্যমে এক বাংলাদেশি নির্মাণ কর্মী শ্রমিকের ছবি ভাইরাল হয়েছে। ছবিটি রূপালী চোখের এই কর্মীকে তীক্ষ্ণ চোখ ক্যামেরার দিকে তাকিয়ে থাকতে দেখা যায়। ছবিটি আবেদিন মুং নামের এক টুইটার অ্যাকাউন্ট থেকে গত বৃহস্পতিবার ২১শে মার্চ টুইট করা হয়। আবেদিন মুং তার টুইটে জানান, এই ছবিটি তোলার জন্য জালান ইপারের পাশে একটি ইমরাটি কনস্ট্রাকশন সাইটে তাকে পান। বলেন, সঙ্গে সঙ্গে আমি আমার পিক্সেল 2 এক্সএল বের করি। টুইট করার পরে ছবিটি এরই মধ্যে ২৪,৫০০ বার রিটুইট করা হয়েছে, পেয়েছে ৪৮,৭০০ লাইক। আবেদিন মুং তার টুইটে যোগ করেছেন, আমি জানতাম এটা একটা ভালো শট হতে যাচ্ছে। যেহেতু জায়গাটি অনেক ভালো লাইটিং ছিল, তার পোশাকও দারুণ ছিল, আর চোখ নিশ্চিতভাবে ছবি তোলার মতো চোখ। সে খুব লজ্জা পাচ্ছিল, কোথাও তাকাতে হবে সেটা বুঝতে পারছে না, কেননা ছবি তোলার হচ্ছিল ফোনে। আমি বারবার ক্যামেরা দেখিয়ে দিচ্ছিলাম। অনেক শট ভালো হয়নি, তবে সেটা যতক্ষণ না ক্যামেরার দিকে তাকাচ্ছে ততক্ষণ পর্যন্ত ছবিটি পেলাম। সুন্দর ছবি। এরপরে অনেকে সেই ছবিটি প্রশংসা করে সেটা রিটুইট করা শুরু করে। ছবিটি তাকে ১৯৮৪ সালে ন্যাশনাল জিওগ্রাফিকের কভার হওয়া আফগান নারী শরবতগুলার কথা মনে করিয়ে দেয়। সেই ছবিটি তুলেছিল সাংবাদিক স্টিভ ম্যাকারির। শরবত এক আফগান মেয়ে, যার চোখগুলো ছিল পুরো নীল। লাল হিজাব পরে ক্যামেরার দিকে তাকিয়েছিল সে।